নমস্কার, মেড এক্সপ্লোর বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো রেসওয়াশ সিরাপ এবং কথা বলবো এই সিরাপের ব্যবহার, খাবার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। ডক্টর রেড্ডি ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানি দ্বারা তৈরি এই রেসওয়াশ সিরাপ দুই ধরনের মলিকিউলসের কম্বাইন্ড মেডিসিন, যার মধ্যে প্রথম মলিকিউলের নাম হলো লিভোড্রপ্রোপিজিন এবং সেকেন্ড মলিকিউলের নাম হলো ক্লোরফেনারামাইন। এই রেসওয়াশ সিরাপে লিভোড্রপ্রোপিজিন থাকে 30 mg এবং ক্লোরফেনারামাইন থাকে 2 mg। এই দুই ধরনের মলিকিউলই রেসওয়াশ সিরাপকে অন্যান্য কাশির সিরাপগুলোর থেকে আলাদা করে, কারণ রেসওয়াশ সিরাপে থাকা এই দুই ধরনের মলিকিউল একসাথে খুব অল্প সংখ্যক কাশি সিরাপের মধ্যে দেখা যায়। একটা বটলে 120 ml সিরাপ থাকে, যার বর্তমান দাম 108 টাকা এবং এই সিরাপটি আশেপাশের সমস্ত মেডিকেল শপে অ্যাভেলেবেল। একটু ভেঙে বলতে গেলে লিভোড্রপ্রোপিজিন নামে মলিকিউল অ্যান্টিটিউসিভ মেডিসিনের মধ্যে পড়ে। এই মলিকিউল কোনো রকম ক্ষতি না করে ব্রেন থেকে কাশির জন্য দায়ী কেমিক্যাল মেসেঞ্জার সিগন্যালকে আটকে দিয়ে কাশিকে কম করতে সাহায্য করে। এছাড়াও ফুসফুস বা লাং থেকে উৎপন্ন হওয়া কাশিকে ঠিক করতেও সাহায্য করে। দ্বিতীয়ত, ক্লোরফেনামাইন হলো একটি অ্যান্টিহিস্টামাইন মলিকিউল, যা আমাদের শরীরে উৎপন্ন হওয়া হিস্টামাইন নামক কেমিক্যালের গ্রোথকে আটকাতে সাহায্য করে। শরীরে উৎপন্ন হওয়া এই হিস্টামাইন যে কোনো ধরনের অ্যালার্জিকে ক্রিয়েট করে, যা আমাদের শরীরে বিভিন্ন টাইপের অ্যালার্জিক কন্ডিশনকে বাড়িয়ে তুলতে সাহায্য করে। এই রেসওয়াশ সিরাপ ড্রাই কফকে ঠিক করতে অন্যান্য ওষুধের সাথে ডাক্তার দ্বারা প্রেসক্রাইব করা হয়। কোনো কারণবশত যখন অনবরত কাশি হতে থাকে এবং সেই কাশিতে কোনো রকম মিউকাস বা কফ থাকে না, অর্থাৎ কাশি হচ্ছে কিন্তু সেই কাশিতে কোনো কফ বেরোচ্ছে না, এই সিচুয়েশনকে শুকনো কাশি বা ড্রাই কফ বলা হয়। অতিরিক্ত ধূমপান, বেশি পরিমাণে ঠান্ডা জিনিস খাওয়া, বিভিন্ন ফ্লু এবং ভাইরাল কন্ডিশন, বিভিন্ন টাইপের অ্যালার্জিক কন্ডিশন, GERD, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, অ্যাস্থমা, ফুসফুস বা লাং সংক্রান্ত সমস্যার কারণে ড্রাই কফ বা শুকনো কাশির প্রবণতা ধীরে ধীরে শরীরে বাড়তে থাকে। সময় মতো চিকিৎসা না হলে ড্রাই কফের কারণে গলার সমস্যা বা থ্রোট ইরিটেশন, বুকে ভীষণভাবে চাপ সৃষ্টি, শ্বাস প্রশ্বাসে কষ্ট, COPD এবং কাশির সাথে রক্ত বেরোনোর মতো আরও অন্যান্য সমস্যাও দেখা যেতে পারে। কোভিড পজিটিভ রোগীদের মধ্যে অন্যান্য সিমটমসের সাথে এই শুকনো কাশি বা ড্রাই কফের সমস্যা খুব বেশি দেখা যায়। তাই কোভিড পজিটিভ পেশেন্টদেরকে অন্যান্য ওষুধের সাথে রেসওয়াশ সিরাপও প্রেসক্রাইব করা হয়। নর্মালি রেসওয়াশ সিরাপ 5 থেকে 10 ml দিনে 2 থেকে 3 বার 10 থেকে 15 দিনের জন্য খাবার পর ডাক্তার দ্বারা প্রেসক্রাইব করা হয়। এই রেসওয়াশ সিরাপের সাইড এফেক্ট হিসেবে যেমন উইকনেস, হেডেক, ভমিটিং, ড্রাইনেস ইন মাউথ, স্লিপিনেস, অ্যাবডোমিনাল ডিসকমফর্ট ইত্যাদি আরও অন্যান্য সমস্যা দেখা যেতে পারে।